আজকে আমরা আপনাদের জন্য আরেকটি মেশিন নিয়ে এসেছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে ওয়েলকাম টু মাইক্রোওয়েভ ডায়াথার্মি মেড ইন কোরিয়া। এটা মূলত অ্যাসেম্বল ইন ইন্ডিয়া, বাট এটা হলো কোরিয়া বেস একটা মেশিন। একেবারে পুরো সফটওয়্যারটা কোরিয়া বেস মেশিনে, জাস্ট অ্যাসেম্বল হয় ইন্ডিয়াতে, মেড বাই কোরিয়ার মেশিন। সো আমরা দেখাচ্ছি এটা খুবই হাই কোয়ালিটির একটা মেশিন, অসাধারণ আউটপুট, এবং আপনি এখানে হাত নিলে খুবই দারুণ আউটপুট বের হয়। এটা চালানোর জন্য এই যে এখানে অন অফ সুইচ দেওয়া আছে। অন করার পরে আপনি যখন এটা অন করবেন, এখানে টাচ করার পরে আপনাকে দিবে যে আপনি ম্যানুয়াল করবেন নাকি প্রোগ্রাম করবেন। সো আপনি যদি প্রোগ্রামে যান তাহলে এখানে অনেকগুলো ডিজিজ কন্ডিশন আছে। আপনি নিজের ইচ্ছা মতো এই যে আমরা দেখাচ্ছি যে টোটাল 22টা কন্ডিশন আছে, যে কোন কন্ডিশন আপনি ইউজ করতে চান আপনি ইউজ করতে পারবেন। সো আমরা এখন এই যে ম্যানুয়ালে যাচ্ছি। ম্যানুয়ালে সেট করার জন্য টাইম, যে আপনি কত মিনিট সেট করবেন, দেন মুড, কোন মুডে সিলেক্ট করবেন, তারপরে স্টার্ট দেওয়ার পরে আপনি ইন্টেন্সিটি বাড়াবেন যতটুকু ইন্টেন্সিটি পেশেন্ট নিতে পারে। আমরা এই যে স্টার্ট দিলাম, ওই যে সেকেন্ড কমতেছে মানে স্টার্ট হয়েছে। সো আমরা এখন ইন্টেন্সিটিটা বাড়াচ্ছি। এবার আমরা ইন্টেন্সিটি বাড়াইলেই আমরা এইখানে যখন আমরা হাত নিব তখন আমরা এই যে হিট পাচ্ছি অলরেডি। সো এইভাবে আমরা এই যে আমি এখানে কিন্তু ভালো হিট পাচ্ছি। এবার আপনার মতো করে আপনি যতটুকু লাগে ততটুকু বাড়িয়ে নিতে পারবেন। এটা সর্বোচ্চ যে 20 পর্যন্ত আছে ইন্টেন্সিটি, আবার আপনি চাইলে কমাইতেও পারবেন। সো এইটা হলো এই আর কি। সো এরপরে এই যে স্টার্ট বটমে আবার আমরা যদি স্টপে ক্লিক করলে স্টপ হয়ে যাবে। ঠিক আছে, আমরা মেশিনটা যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। খুবই দারুণ একটা মেশিন, খুব দারুণ আউটপুট, অসাধারণ মেশিন।